চিকেন পকোড়া তো অনেকভাবেই খেয়েছো, তো একবার এইভাবে বাড়িতে চিকেন পকোড়া বানিয়ে খেয়ে দেখো। কথা দিচ্ছি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। নমস্কার বন্ধুরা, ড্রিম কিচেন উইথ ভিলেজ ফুডের নতুন একটা রেসিপিতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। চলে এলাম নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। আজ আমি বানাবো চিকেন পকোড়া। রেসিপিটাকে পারফেক্ট করার জন্য থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, না হলে কিন্তু বুঝতে পারবে না যে চিকেন পকোড়াগুলো আমি কেমন করে তৈরি করছি। চলো রেসিপিটা শুরু করছি। প্রথমে আমি একটা বাটি নিয়ে নিলাম, এর মধ্যে আমি দেখো চিকেন দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু হাড় ছাড়া চিকেন, তোমরা দেখেই বুঝতে পারছো। আর চিকেনগুলো আমি দেখো কেমন পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এমন পাতলা পাতলা করে ছোট ছোট টুকরো করে নিতে হবে। চিকেনের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1 চামচ লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো 1 চামচ, হাফ চামচ দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, আর দিলাম হাফ লেবুর রস, দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। সমস্ত উপকরণ দিয়ে মাংসটাকে খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার দিয়ে দিলাম 2 চামচের মতো আদা রসুনের পেস্ট। সমস্ত উপকরণ আরেকবার খুব ভালো করে মিশিয়ে নেব। তো আদা রসুনের পেস্টটা তোমরা আগেও দিয়ে দিতে পারো। এইভাবে আমি আধ ঘন্টা রেখে দেবো। আর বন্ধুরা, এই পকোড়াটা যদি তোমরা একবার বাড়িতে বানিয়ে খাও, দেখবে তোমাদের আর দোকানে গিয়ে চিকেন পকোড়া খাওয়ার কোনো ইচ্ছেই থাকবে না। আর বাড়ির সবাইকে বানিয়ে খাওয়ালে দেখবে বারবার তোমাকে বানিয়ে খাওয়ার জন্য রিকোয়েস্ট আসবে। তো আধ ঘন্টা হয়ে গেছে, আমি আধ ঘন্টা বাদে ফিরে এলাম। আর এখন দেখো আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা ডিম ভেঙে। ডিমটা দেওয়ার পরে আমি দেখো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি বড় সাইজের 3টে পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ধনেপাতা কুচি। আর বন্ধুরা, এখানে কিন্তু মাংস ছিল 300 গ্রাম, সেটা তোমাদের আগে বলা হয়নি। এবার দেখো আমি দিয়ে দেব কর্নফ্লাওয়ার। এখানে আমি 4 চামচ কর্নফ্লাওয়ার দেব। কর্নফ্লাওয়ার বদলে তোমরা চালের গুঁড়ো দিতে পারো। আর দেব 4 চামচ বেসন। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আগে লবণটা অতটা বেশি পরিমাণে দেওয়া হয়নি। তো এবার সমস্ত উপকরণ খুব ভালো করে মেখে নেব। আমি যে বাটিটার মধ্যে মিশ্রণটা মাখছিলাম মাংসর, তো সেটা একটু ছোট হয়ে গেছে, তার জন্য আমি একটা বড় বাটির মধ্যে নিয়ে নিলাম। এটার মধ্যে খুব ভালো করে মেখে নেব। এই পর্যায়ে আমাদের একটু জল লাগতে পারে, তো আমি অল্প অল্প করে একটু জলটা মেশাবো। দেখো খুব শক্ত হয়ে গেছে মাখাটা, যার জন্য আমি বাটিটা ধুয়ে একটু জল এর মধ্যে অ্যাড করে দিলাম। আচ্ছা দেখো খুব ভালো করে কিন্তু মিশ্রণটা মাখা হয়ে গেছে। আর এখন আমি সবশেষে দিয়ে দিলাম 1 চিমটে খাওয়ার সোডা। তো এখানে কিন্তু বেকিং সোডা দেওয়া যাবে না, খাওয়ার সোডাই দিতে হবে। এতে কি হবে, চিকেন পকোড়াটা অনেকটা সময় ধরে ভীষণ মুচমুচে থাকবে। এই খাওয়ার সোডাটা দিয়ে আমি একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি 5 মিনিটের মতো রেখে দেব, তারপরেই ভাজতে চলে যাব। তো বন্ধুরা দেখো 5 মিনিট আমার হয়ে গেছে। আর এইদিকে উনুন ধরিয়ে উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। আর এবার দিয়ে দেব সাদা তেল। অবশ্যই সাদা তেলে ভাজবে যেহেতু পকোড়া। তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না। যখনই দেখবে মিডিয়াম গরম হয়ে গেছে, তখনই একে একে পকোড়াগুলো দিয়ে দিতে হবে। 2 পিস চিকেন নিয়ে তার সঙ্গে পেঁয়াজ কুচি আর মশলা নিয়ে তারপরে এক একটা করে পকোড়া আমি ভেজে নেব। দেখো তেলের মধ্যে একে একে পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। খুব অল্প সময়ের মধ্যে পকোড়াটা রেডি হয়ে যাবে। আর দেখলে তো আমার বেশি উপকরণও লাগেনি, তো ভীষণ ভালো হয় পকোড়াটা খেতে। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো। দেখো আমার একটা সাইড পকোড়াগুলোর প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি পকোড়াগুলো উল্টে দেব। উল্টে পাল্টে আমি হালকা ব্রাউন করে ভেজে নেব, কারণ এই পকোড়াগুলোকে কিন্তু আবার ভাজতে হবে। 2বার ভাজলেই পকোড়াগুলো কিন্তু ভীষণ মুচমুচে হবে।
তো দেখো প্রথম ব্যাচ আমার ভাজা হয়ে গেল, এবার আমি তুলে নেব। ভীষণ কড়কড়ে হয়েছে পকোড়াগুলো, তোমরা আওয়াজ শুনেই বুঝতে পারছো। একইভাবে বন্ধুরা আমি সমস্ত পকোড়াগুলো ভেজে নেব। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক করো, কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন হয়েছে। তোমরা কিন্তু লাইক একদমই করো না, প্লিজ লাইক করে দিও, তোমাদের লাইক ভীষণ দরকার। তোমরা লাইক করলে কি হয়, নতুন নতুন ভিডিও করার ভীষণ উৎসাহ বাড়ে। আর যদি আমার পরিবারে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার ছোট্ট পরিবারের পাশে থেকো, তাহলে নতুন নতুন রান্নার ভিডিও সবার আগে কিন্তু তোমার কাছে পৌঁছে যাবে। তো একবার আমার সমস্ত পকোড়া ভাজা হয়ে গেছে। তো প্রথমে আমি 2 ব্যাচে পকোড়াগুলো ভেজে নিয়েছি, আর এরপরে আমি সমস্ত পকোড়াগুলো একসঙ্গে আরেকবার ভেজে নেব, ওই একই তেলের মধ্যে আমি ভাজবো। তো এইভাবে তোমরা বানাবে, দেখবে ভীষণ মুচমুচে হবে পকোড়াগুলো খেতে। তো সমস্ত পকোড়া আমার দ্বিতীয়বার ভাজা হয়ে গেছে, আর এবার দেখো কালারটা কিন্তু আরেকটু ব্রাউন হয়েছে, একদম দোকানের মতো লাগছে পকোড়াগুলো দেখতে, আর খেতে কিন্তু দোকানের থেকেও স্বাদ। এবার আমি সমস্ত পকোড়াগুলো তুলে নেব। আর নিচে দেখো আমি যে পাত্রটার মধ্যে পকোড়াগুলো তুলছি তার মধ্যে একটা কাগজ পেতে নিয়েছি। তো আমার কাছে বাটার পেপার ছিল না, কাগজ পেতে নিলে কি হয় যে পকোড়ার গায়ে যে তেলটা আছে সেটা কিন্তু কাগজের সঙ্গে লেগে যায়। তো দেখো আমি পকোড়াগুলো সাজিয়ে নিয়েছি পেঁয়াজ দিয়ে, আর এখানে আমি টমেটো সস দিয়ে পকোড়াটা খাবো। দারুণ হয়েছে বন্ধুরা, পকোড়াটা খেতে ভীষণ স্বাদ। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো, তোমাদের আবারও বলছি। আর নতুন একটা ভিডিওতে নতুন একটা দিনে বন্ধুরা তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, বাই।